নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে মানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, হ্যাঁ বন্ধুরা, রেলওয়ে গ্রুপ ডি এবং এনটিপিসি দুটো পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এসছে। যারা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে তারাও শুনবে, যারা রেলওয়ে এনটিপিসি দেবে তারাও শুনবে এবং যারা দুটো পরীক্ষায় দেবে তারাও কিন্তু শুনবে। হ্যাঁ বন্ধুরা, প্রথমে আমরা গ্রুপ ডির কথা বলবো। হ্যাঁ, গ্রুপ ডিতে কিন্তু তোমরা ঠিকই শুনছো যে দুটো কিন্তু পরীক্ষা এবার থেকে দিতে হবে। আগে যেটা একটা পরীক্ষা দিতে হতো, এখন কিন্তু সিবিটি 2ও চালু হবে। কি বলছে আমরা সেই নোটিফিকেশনটা দেখে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু একটা যেটা করিজেন্টাম এবং অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, যেটা রেলওয়ের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার RRC কত রয়েছে 01/2019। এখানে তোমরা যেটা ওরা কাউন্টটা দেখিয়েছে যে লার্জ নাম্বার অফ অ্যাপ্লিকেশান রিসিভ করেছে, তার জন্য কিন্তু দুটো এক্সাম তাদেরকে কন্ডাক্ট করতে হবে। একটা CBT 1, যে CBT 1-এর কিন্তু পরীক্ষাটা 23শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে। তো যারা প্রিপারেশান নিচ্ছ খুব ভালো করে কিন্তু প্রিপারেশান শুরু করে দাও, কারণ 23 তারিখ থেকে কিন্তু এই যে CBT 1 পরীক্ষাটা শুরু হবে। এবং প্রত্যেকবার রেলওয়ে গ্রুপ ডিতে কিন্তু একটা পরীক্ষার পরেই কিন্তু সেখানে কিন্তু যে পেটে ডাকা হতো, ঠিক আছে, ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপর হচ্ছে যেটা ফিজিক্যাল এফিসিয়েন্সি যে টেস্টটা ছিল সেখানে কিন্তু ডাকা হতো। কিন্তু এইবার কিন্তু না, এবার যে প্রথম যে CBT 1 হবে তারপর কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেটরা পাস করবে তাদেরকে কিন্তু আবার CBT 2 দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ CBT 2 এর কিন্তু সিলেবাসটাও কিন্তু তারা দিয়ে নিয়েছে। যে সিলেবাসটা কী বলেছে, সিলেবাস কিন্তু 10 স্ট্যান্ডার্ডই থাকবে এবং যেটা 90 মিনিটে CBT 2 পরীক্ষাটা হবে এবং জেনারেল সায়েন্সে 30 নম্বর, ম্যাথামেটিক্সে 30 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ে 35 নম্বর আর জেনারেল অ্যাওয়ারনেসে রয়েছে 25 নম্বর। টোটাল 120 নম্বরে কিন্তু হবে এবং 90 মিনিট এটা CBT 2। তো CBT 1 যে পরীক্ষাটা 23 তারিখ থেকে শুরু হবে, সেই পরীক্ষাটা কিন্তু আগের সেম সিলেবাসেই হবে, যে যা সিলেবাস ছিল সেই সিলেবাসেই হবে। তো তোমরা 23 তারিখের জন্য প্রিপারেশান নাও ঠিক ভালোভাবে, এবং যারা পাস করবে তাদের কিন্তু 15 গুণকে এই CBT 2-তে ডাকা হবে, ঠিক আছে। এটাই কিন্তু রেলওয়ের তরফ থেকে জানানো হয়েছে। দেখো, এমনিতেই চাকরি বাকরি পাওয়া যাচ্ছে না, তার মধ্যে একটা পরীক্ষা বারবার করে ধাপ নেওয়া মানে পরীক্ষাটা পিছনো, আর কিচ্ছু না। যাই হোক, এটা নিয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নর্মালাইজেশনের যে মেথডটা এখানে দিয়ে দিয়েছে, সূত্রটা। তো এখানে দেখো কি বলেছে, আগে কিন্তু যেখানে বললাম যে আগে CBT 1 হতো এবং তারপরে কিন্তু ডাকা হতো কত 1.05 টাইমসের কিন্তু এই যে ডকুমেন্টস ভেরিফিকেশানে ডাকা হতো, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু বলা হয়েছে অ্যামেন্ডমেন্ট করে এইবার থেকে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশানে কতজনকে ডাকা হবে, 1:1 রেশিওতে কিন্তু ডাকা হবে। তো বুঝতেই পেরেছো যে রেলওয়ে গ্রুপ ডিতেও কিন্তু দুটো স্টেজ চালু হলো। প্রথম স্টেজ যে পরীক্ষাটা 23 তারিখ থেকে শুরু হবে এবং তারা যার পর 23 তারিখের পর যারা পাস করবে তাদের CBT 2 আবার কিন্তু দিতে হবে। এবার আমরা NTPCর যে আপডেটটা উঠে এসেছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ বন্ধুরা, দেখো অনেক জায়গায় কিন্তু তোমরা শুনছিলে যে রিভাইজ যে রেজাল্ট বেরোবে, কিন্তু কোনো রিভাইজ রেজাল্ট কিন্তু আর বেরোবে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক্সাম নোটিশ দিয়ে দিয়েছে। অর্থাৎ যে CBT 2 যারা পাস করেছে, CBT 2 এর পরীক্ষা কিন্তু NTPCর পরীক্ষা হবে। যেটা 14 থেকে 18 বলেছিল সেটা কিন্তু 15 ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি মধ্যে কিন্তু হবে। 14 তারিখ সম্ভবত কোনো রাজ্যের ভোট রয়েছে, তার জন্য হয়তো পিছিয়েছে। যাই হোক, তো এটা তোমরা বুঝতে পারছো যে 15 ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে হবে এবং ইচ লেভেল, অর্থাৎ প্রত্যেকটা লেভেল 2, 3, 4, 5, 6 প্রত্যেকটা লেভেলের জন্য কিন্তু আলাদা আলাদা সেপারেট কিন্তু সেকেন্ড যে স্টেজ এক্সাম হবে এবং প্রত্যেক কটা যে স্টেজ কিন্তু সেম লেভেলের মধ্যে কিন্তু এটা থাকবে, ঠিক আছে। তো বুঝতে পারছো, যারা যারা কেউ মনে করো ক্যান্ডিডেট যে 6টা লেভেলেই 4টে লেভেলেই পাস করেছো, তো তাকে কিন্তু 4টে এক্সামই দিতে হবে। এবং এখানে কি বলেছে যে রোল নাম্বার, যে রোল নাম্বারটা তোমাদের CBT 1-এ ছিল একই রোল নাম্বার কিন্তু এখানে রাখা হয়েছে। এবং CBT 2 কোনো একটা ক্যান্ডিডেট কিন্তু CBT 2 মনে করো অনেকগুলো লেভেল তাকে পরীক্ষা দিতে হবে, সেই একই সিটি, মনে করো কলকাতার মধ্যে কলকাতা সিটির মধ্যে কোনো একটা ক্যান্ডিডেটের লেভেল 2 পড়লো, তাকে কিন্তু কলকাতার মধ্যেই দেওয়া হবে। কিন্তু হতে পারে সে TCS-এ প্রথম পরীক্ষাটা দিয়েছে, কিন্তু পরের পরীক্ষাটা TCS না দিয়ে অন্য একটা সেন্টার দিয়ে দিল। সেই এক্সাম সেন্টার ভ্যারি করতে পারে, কিন্তু এক্সাম সিটি কিন্তু ভ্যারি করবে না, ঠিক আছে। এবার আমরা দেখবো যে লিঙ্ক কবে চালু হবে। লিঙ্ক কিন্তু চালু হবে, তোমরা দেখতে পাচ্ছ যে 3রা ফেব্রুয়ারি থেকে লিঙ্কটা চালু হবে, যেখানে তোমরা দেখতে পারবে যে তোমাদের পরীক্ষা কবে পড়েছে, ডাউনলোড যে কবে করতে পারবে, তোমাদের যে SC ST যারা টিকিট পাও, টিকিটের সেই কল লেটারটা সেটা জানতে পারবে, ঠিক আছে। এবং যার যেদিন পরীক্ষা তার ঠিক 4 দিন আগে থেকে কিন্তু তোমরা যে ডাউনলোড করতে পারবে কল লেটার, ঠিক আছে। এটা কিন্তু বলা হয়েছে এবং তোমাদের সকলকে কিন্তু বলা হচ্ছে যে আধার কার্ডটা কিন্তু অরিজিনাল আধার কার্ডটা কিন্তু সঙ্গে নিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে, কারণ আধার লিঙ্কড বায়োমেট্রিক অথেন্টিফিকেশান কিন্তু এই ক্যান্ডিডেটদের করা হবে, ঠিক আছে। এইটাই বলা হয়েছে এবং কোভিড রিলেটেড যে সমস্ত যে প্রিকশনগুলো নেওয়া সেগুলো কিন্তু তোমাদের নিতে বলা হয়েছে। খুব ভালোভাবে প্রিপারেশান নাও। CBT 2 এর জন্য যারা প্রিপারেশান নিচ্ছ খুব ভালোভাবে নাও, আর যারা রেলের গ্রুপ ডির জন্য প্রিপারেশান নিচ্ছ তারাও খুব ভালোভাবে নাও। তোমাদের পরীক্ষা কিন্তু 23 তারিখ থেকে কিন্তু রেলের একটা
আর একটা বাড়িয়ে দিল CBT2, এটা কিন্তু খুবই একটা খারাপ লাগছে, কারণ একটা পার্টের পরে অনেকটা রিক্রুটমেন্ট অনেকটা তাড়াতাড়ি হয়, কিন্তু এবার কিন্তু রিক্রুটমেন্টটা অনেকটা ঝুলে গেল। যাই হোক, এই ছিল আপডেটটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে বলো না। যারা নতুন সাবস্ক্রাইব করে রাখো, যখনই আপডেট আসবে আমরা আমাদের চ্যানেলের মধ্যেও তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।